আসসালামু আলাইকুম। রেশমিস কুকিং হাউজে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকে আরেকটি রেসিপি শেয়ার করছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যাকেটের মশলায় কিভাবে খুব সহজে ঝটপট চিকেন রোস্ট তৈরি করা যায় সেই রেসিপিটি। আশা করছি সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে ঝটপট প্যাকেটের মশলায় চিকেন রোস্ট তৈরি করা যায়। চিকেন রোস্ট তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস। এখানে আমি রোস্টের সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মুরগির মাংসের মধ্যে আমি হাফ চা চামচ লবণ একটু মাখিয়ে নিচ্ছি। সুন্দরভাবে লবণটা মেখে নিয়ে আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। তো চুলাতে একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি একে একে মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকাভাবে ভেজে নেব, খুব কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা ভেজে আমি মুরগির মাংসগুলোকে তুলে নেব। এভাবে আমি মুরগির মাংসগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি। অনেক সময় দেখা যায় বাড়িতে হঠাৎ করে মেহমান চলে আসলে আমরা রোস্ট রান্না করার জন্য চিন্তায় পড়ে যাই, কিন্তু যদি হাতের কাছে সেই প্যাকেটের মশলা থাকে তাহলে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই চিকেন রোস্ট তৈরি করা যায়। তো ওই একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলোকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। অনবরত নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক যখন এরকম কালার চলে আসবে ওই পর্যায়ে এই পেঁয়াজ বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে। এর চেয়ে বেশি ক্ষণ রাখা যাবে না, এতে করে কালচে হয়ে যাবে। তো ঠিক এই অবস্থাতেই পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন এই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এটা রোস্ট রান্নার জন্য দিচ্ছি। এই পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিয়ে, পেঁয়াজ বেরেস্তার মতো করে ভাজতে হবে না, জাস্ট হালকা একটু কালার চেঞ্জ হলেই এর মধ্যে সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে আমি এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আদা রসুন বাটাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, যেন আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা চলে যায়। ভালো মতো আদা রসুন বাটাগুলো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব প্যাকেটে সেই মশলা। এখানে আমি রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলার প্যাকেটটা নিয়েছি, আর এই প্যাকেটের মধ্যে সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দই দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। মশলা কষিয়ে নেওয়ার এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু প্রথমে মুরগির মাংসের মধ্যে আমরা লবণ মেখে কিন্তু মুরগির মাংসগুলোকে হালকা ভেজে নিয়েছিলাম, তো সেই আন্দাজ বুঝে লবণটা দিতে হবে। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি হালকাভাবে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আমি এখানে 1 কাপ দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিলে এই রোস্ট রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। এখন দুধ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। 5 মিনিট পর দেখা যাচ্ছে আমার মুরগির মাংসগুলো কিন্তু খুব ভালো মতোই কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পানি।
এই পানিটা দিয়েছি মুরগির মাংসগুলো পুরোপুরি সিদ্ধ করার জন্য। এখন সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখা যাচ্ছে খুব সুন্দর বলক চলে এসছে এবং ঝোলটা আগের চেয়ে একটু ঘন হয়ে এসেছে। আমি মুরগির মাংসগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যেন সব সাইডে সুন্দরভাবে কুক হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা ভেজে তুলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘি দিলে চিকেন রোস্টের খুব দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়, ঘিয়ের খুব ভালো লাগে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট পর দেখা যাচ্ছে আমার চিকেন রোস্ট কিন্তু একদম রেডি। এর চেয়ে আর ঝোল ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে এলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে আসবে। তো এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন লাস্ট এই পর্যায়ে আমি দিয়ে দেব কেওড়ার জল। এখানে প্রায় 1 চা চামচের মতো আমি কেওড়ার জল দিয়ে দিচ্ছি। হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে, কিন্তু দিলে খুব দারুণ একটা শাহি শাহি ফ্লেভার অ্যাড হবে এবং বিয়েবাড়ির স্বাদ পাওয়া যাবে এই চিকেন রোস্টের মধ্যে। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার প্যাকেটের মশলায় ঝটপট বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট। খুব সহজভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।